হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার মোবাইলের সাউন্ড কিভাবে দ্বিগুণ বাড়িয়ে নেবেন। যখন আমরা অনেক সময় ফোন কিনি তখন ফোনের সাউন্ড সেই সময় অনেক বেশি থাকে, কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে আমাদের ফোনটি অনেক সময় সাউন্ড কমে যায়। তো ফলে আমরা যখন অডিও ভিডিও কোনো গান শুনি তখন কিন্তু আমরা সেই গানটিকে আর ভালোভাবে শুনতে পাই না, সাউন্ড কম হওয়ার কারণে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি দেখার পর আপনি আপনার মোবাইলের সাউন্ড দ্বিগুণ করে নিতে পারবেন খুব সহজেই। তো মোবাইলের সাউন্ড দ্বিগুণ করার জন্য বর্তমানে প্লে স্টোরে অনেক অফিসিয়াল অ্যাপস এসেছে, যে অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের ফোনের সাউন্ড দ্বিগুণ করে নিতে পারি। তো এই দ্বিগুণ করে নেওয়ার জন্য আমাদের প্রয়োজন পড়বে একটি ছোট অ্যাপ্লিকেশনের। তো জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন, তো আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি রিকোয়েস্ট করব যে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এরকম টেক রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখবেন, যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে পেতে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন সাদ্দাম বিডি টেক ইউটিউব চ্যানেল। আমি সাদ্দাম হোসেন আপনাদের সাথে আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলবো। আমি আপনাদের প্র্যাকটিক্যালি বলে যেতে চাই যে আপনার ফোনটি যদি দীর্ঘদিন ব্যবহার করে থাকেন তাহলে আপনি কি করবেন, আপনার ফোনের যে ভলিউম অপশনটি আছে বা আপনার ফোনের যে মাইক অপশনটি আছে সেখানে কোনো প্রকার ময়লা আছে কিনা এই জিনিসটিকে আগে ভালো করে লক্ষ্য করে দেখবেন। আপনি যে ভলিউমের যে ছোট ছোট ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোতে আসলে কোনো ময়লা জমে আছে কিনা। অনেক সময় কিন্তু মাইকের যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলোতে বেশ কিছু ময়লা থাকার কারণে সেখানে কিন্তু সাউন্ড অনেকটা কমে আসে বা শোনা যায় না। তো এই সমস্যাটা যদি আপনাদের থাকে তাহলে আপনি এই সমস্যাটাকে সমাধান করে নিয়ে নেবেন। তো এছাড়াও যদি আপনার ফোনটি আসলে সাউন্ড কম থাকে তাহলে আপনি কি করবেন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফোনের সাউন্ড দ্বিগুণ করে নিতে পারবেন খুব সহজে। তো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার জন্য এখন আমরা চলে যাব সরাসরি গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স দেখবেন, তো সার্চ বক্সে ক্লিক করে দেবেন। তো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ভলিউম বুস্টার নামে একটি অপশন দেওয়া আছে, দ্যাট এই ভলিউম বুস্টারের উপর ক্লিক করে দিবেন বা ভলিউম বুস্টার লিখে সার্চ করবেন। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই অ্যাপসটি শো করবে। তো জাস্ট এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনারা এখানে দেখতেছেন যে ভলিউম আকারে একটি লোগো দেওয়া আছে, জাস্ট এই লোগোটি দেখে এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর ক্ষেত্রেই কিন্তু এই অ্যাপসটিকে আগেই ইনস্টল করে রেখেছি। তো এখন আমি সরাসরি চলে যাব আমার হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসার পর আমি যে অ্যাপসটি ইনস্টল করলাম, এখন আমি সরাসরি সেই অ্যাপসটিতে ক্লিক করব। তো এই অ্যাপসটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখানে কি করবেন, এখানে ওকে লেখা আছে, ওই ওকে লেখার উপর ক্লিক করে দিবেন। তো ওকে লেখার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখাবে। তো জাস্ট এখন আপনারা কি করবেন, এখানে লেখা আছে বোস্ট, এই বোস্টের উপর ক্লিক করে দিবেন, বা এখানে দেখা যাচ্ছে একটি ভলিউম বাড়া কমার মতো দেখা যাচ্ছে। তো জাস্ট এখানে আপনারা কি করবেন, 30% করে দিবেন। তো এখানে বোস্টে 30% করে দিবেন। করে দেওয়ার পর এখন আপনারা কি করবেন, এইখানে দেখবেন যে সেটিংস নামে একটি অপশন দেওয়া আছে, তো এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখা আছে যে সেটিংস, তো কি করবেন, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা কি করবেন, এইখানে আগে আপনি একটি টিক মার্ক করে নেবেন। তো এখানে একটি টিক মার্ক দিয়ে নেবেন। তো এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখন আপনি এখানে কি করবেন, এখানে ম্যাক্সিমাম অ্যালার্ট বোস্ট, তো এখানে ম্যাক্সিমাম অ্যালার্ট বোস্ট নামে একটি অপশন দেওয়া আছে। তো জাস্ট কি করবেন, এইটার উপর ক্লিক করে দেবেন, এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনি কি করবেন, এখানে 60% দেওয়া আছে, তো জাস্ট এখানে কি করবেন, 30% করে দিবেন। তো এখানে 30%-এর উপর টিক মার্ক করে দিবেন। তো আমি এখানে টিক মার্ক করে দিচ্ছি। তো দেওয়ার পর এখন আপনার অলরেডি এখান থেকে কাজ শেষ। তো জাস্ট এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। তো আপনার কিন্তু অলরেডি কাজ শেষ। তো আপনি আবার এখানে ভলিউম বুস্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখন দেখবেন যে এখানে কিন্তু 63% ভোল্ট এবং 30% বোস্ট। তো আপনি এখানে চাইলে এখানে 63 থেকে আপনি এখানে পুরো 100 করে দিতে পারবেন ভোল্টে। তো এখন যদি আপনি এখানে 100% ভোল্ট করে দেন, এখানে যদি আপনি 100% ভোল্ট করে দেন তাহলে আপনার সাউন্ডটি অবশ্যই আগের চেয়ে দ্বিগুণ হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি এখানে আপনার সাউন্ডটি দ্বিগুণ করে নিতে পারবেন।
তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ফোনের সাউন্ড আপনি কিভাবে দ্বিগুণ করে নেবেন। আপনি যদি এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার ফোনের ভলিউম আপনি বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। তো আমার এই ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে, তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।